বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি হঠাৎ করে চলে আসছি আমার মায়ের বাড়িতে। এই যে আমার মা, এই যে আমার মা। আমার মার অনেক বয়স হয়ে গেছে, এখন 72 বছর বয়স, কিন্তু আমি মায়ের কাছে সব সময় আসতে পারি না। ছেলে মেয়েদের স্কুল থাকে, পড়াশোনা থাকে, কিন্তু মায়ের জন্য খুব কষ্ট হয়, আমি আসি না জন্য। আর আমার মাকে তো বোনদের বাড়ি পাশে পাশে আছে, মাকে বোনরাই দেখাশোনা করে। আর এই দিকে দেখো, এই যে আমার মায়ের বিছানা, এইখানে মা ঘুমায়, এখানে মায়ের সব জামা কাপড় থাকে, এই পাশে সব মায়ের খাবার সাজানো থাকে, সব কন্টেনার ভর্তি ভর্তি মায়ের খাবার সব সাজানো থাকে। মানে মার যখন যেটা লাগে তখন সেটাই খায়। আর আমি মায়ের কাছে আসি না জন্য আমার মায়ের অনেক কষ্ট। এই দেখো, এটি আমার বাবা। আমার বাবা 2017 সালে গত হয়েছেন। আর এইটি আমার মা। মা বাবা যাদের না থাকে তারাই জানে একমাত্র পৃথিবীতে কত কষ্ট। আবার আসবো না মা? হ্যাঁ, তুমি যাবে আমার সঙ্গে? হ্যাঁ, চলো তোমাকে আমি নিয়ে যাই, আমার কাছে থাকবে। যাবো। যাবে তো? যাবো তো, তোমার কাছেই তো থাকি শোনা। তুমি চলো, আমার কাছে থাকবে গিয়ে। তাই তো যাবো শোনারা। তুমি আমার কাছে থাকলে তো কোনো সমস্যাই থাকে না। কোনো সমস্যা থাকে না, তোমার চিনতেও দূর থাকে। তো হচ্ছে মা যেতে চায় না, আমার ওখানে গেলে আটকা জায়গায় থাকতে হয়, তাই আমার মা যেতে চায় না। এই গ্রামের বাড়িতে থাকতে আমার ভালো লাগে। আর ওই পাশেই আমার মায়ের নতুন ঘর হচ্ছে, কিছুদিন পরে কমপ্লিট হয়ে গেলে ওই ঘরে চলে যাবে। ধন্যবাদ ধন্যবাদ। মায়ের কাছে আসার সময় আমি একবারে বাজার করে নিয়ে আসছি। এখন আমি মাছগুলো কেটে ধুয়ে নেব। কেউ বাড়িতে নেই, কোনো বোনই এখন এখানে নেই, আমাকেই করতে হবে। এগুলো আমি ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নেব। আর আমাদের বাড়ি অনেক এরিয়া নিয়ে, অনেক জায়গা আমাদের বাড়ি। আর আমি কোনোদিনই না এইটা বলতে পারি না বাপের বাড়ি, আমি সব সময় বলি আমাদের বাড়ি। জানি না আমার এরকম হয় কেন, তোমাদেরও কি এরকম হয়? তাহলে আমাকে জানাবে। এতদিনেই আমি কোনোদিনই বলতে পারিনি বাপের বাড়ি এটা। প্রতিদিনই বৃষ্টি হয়, আসবো আসবো করে আসতেও পারি না। 4 ঘন্টা মতো লেগে যায় আমার এখানে আসতে। কাছে কাছে হলে তাও বারবার যাওয়া যায়, আসা যায়, কিন্তু এত দূরত্ব। কি করছো দাদা এখানে? মধুর চাষ? এই দেখো, এই দাদা এখানে মধুর চাষ করছে, আর মধু মৌমাছিদের খাবার দিচ্ছে। আর এই মধু কখন উঠবে দাদা? কখন পাবে তুমি? কি মাসে? সর্ষের সময়? ওদের এখন খাবার দিয়ে দিয়ে পুষে রাখতে হয়। দেখো, এই প্রত্যেকটা মৌমাছির ঘর বানিয়ে রেখেছে। এখানে মধুর চাষ করছে এই দাদাটা। আর সরিষার, যখন সরিষা হবে, সরিষার সময় এই মধুগুলো তুলবে। আমি গত বছর তো তোমার কাছ থেকে নিয়েছিলাম মধু। একদমই জমে না, একদম সেরকমই থাকে মধুটা। সর্ষের মধু জমে যায়, কিন্তু অনেক সময় গরম পড়লে জমে না। ও, কি ফুলেরটা জমে না? সর্ষের মধুটা জমে, আর অন্য ফুলের মধু জানি না, তাহলে কি মধু দিয়েছিলেন জানি না। আর চিনি, চিনি গুলিয়ে এদের খেতে দাও মাঝে মাঝে না? এই মৌমাছিদের চিনি গুলিয়ে মাঝে মাঝে খেতে দিতে হয়। আর এই জমিও আমাদের ছিল, এই সব গাছপালা আমার বাবা থাকে লাগানো গাছ হয়, তো বিক্রি করে দিয়েছে কয়েক বছর হলো। আমি একদম চলে আসছি আমাদের বাড়ির পেছনের দিকে জমিতে। দিদি কি করছো এখানে? ঘাস তুলছো? গরু খাবে এগুলো? একদম ফাঁকা মাঠ। হচ্ছে বাংলাদেশ বর্ডার না?
কে তুমি চেনো না? আমি বাড়ি ওদিকে তোমার যাইনি, আমি ওই দিকটা কোনোদিন যাইনি, আমি এই পাশে দিয়েছি বাড়ি তোমার এখানে, তুমি যদি ওদিকে মানুষ আমি এই পাশটায় কোনোদিন যাইনি, আমি চটেতে ওই যে করে দিয়েছি একদম বাংলাদেশ বর্ডার আর আমাদের বাড়ি পাশাপাশি একদম। ঠিক আছে, গাড়ি রেখে আরাম করেছে। তোমার মা কোন টাইম এসে গো? কত ঘাস ভর্তি, এগুলো সব গরুর খাবার হবে। আর এইগুলো হচ্ছে সব কেশরাজ পাতা। এর গরু চড়ছে সব মাঠে এখন। এই দেখো এখনো গাঁদা ফুলের চাষ হচ্ছে, কত গাঁদা ফুল মাঠে। অনেক দাম। আর এই যে সব শাক হয়েছে, এই শাকগুলো খেতে খুব টেস্টি। দেখো আমাদের বাপের বাড়ি এইখানে সব আখের চাষ হয়, এগুলো সব গ্যান্ডারি আখ। আর এই আখ সব পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার করে পাতা সব এখানে রেখেছে। এই পাতা হয়তো যখন রোদ্রু হবে পুড়িয়ে দেবে। আর এইসব ফাঁকা জমি দেখছো, এইসব জমিতে সব পাট চাষ ছিল, পাট কেটে এখন জাগ দিয়ে দিয়েছে আর ফাঁকা মাঠ পড়ে আছে। এরপরে শীতের ফসল হবে, সরিষা, কলাই। আর এই দিকটা সব কলার চাষ, সব কলা গাছ লাগানো এইদিকে। আর এই জঙ্গলের ভেতরে রাতের বেলা না শিয়াল আসে, পাতি শিয়াল এসে ডাকে। অনেক সময় আমাদের বাড়ির ওই দিকেও চলে যায় ডাকতে ডাকতে। কত সুন্দর জায়গা। তোমাদের এরকম কার কার ভালো লাগে কমেন্টে জানিও যে এরকম গ্রাম। ওই দিকটা দেখো সব পাট বেছে বেছে রেখেছে, পাট শুকাতে দিয়েছে, ওই পাট শুকাতে দিয়েছে, ওই দিকটায় পাট কাঠি। খুব সুন্দর জায়গা আমাদের এখানে। আমি আর বোন সকালে বসে গিয়েছি তালগুলাতে। আজকে তাল গুলিয়ে তালে তিতো জল ফেলে বানিয়ে নেব তালের পিঠা, আর সঙ্গে মুখ ক্ষীর। দেখো কীভাবে তালগুলাই, আর এই তাল আঁচড়া দিয়ে তালগুলাতে খুবই সহজ। আমার তো তাল আঁচড়া নেই বাড়িতে, ওই জন্য আমি ভালো করে তাল কখনোই গুলাতেও পারি না আর আঁচড়ে বানাতে পারি না। বোনরা খুব সহজেই তাল গুলিয়ে পিঠে বানায়, আর আমারও খুব ইচ্ছা হয় বোনদের কাছে থেকে এভাবে তাল গুলাই তালের পিঠে বানাই। আজকে সেই সুযোগটা আমি পেয়ে গেলাম বোনদের সঙ্গে একসঙ্গে তাল গুলিয়ে পিঠে বানানোর। আর এই তালগুলো এত মিষ্টি না, আমরা গতকালও খেয়েছিলাম, ভীষণ মিষ্টি ছিল তালগুলো। অল্প চিনি দুধ দিলেই তালের মুখ ক্ষীর হয়ে যায়, আর খুব সেন্ট এই তালে। এই তাল আঁচড়া যাদের থাকে তারা সহজেই তাল গুলিয়ে নিতে পারবে। একটু গুলানো হয়ে গেলেই আঁচড়া দিয়ে আঁচড়িয়ে নিলে সহজেই তালের কাঁধে বেরিয়ে যায়। আর এই গ্রামে তালের অনেক দাম কম, একটা তাল 10 টাকা 15 টাকায় পাওয়া যায়, আর শহরে 60-70 টাকায় লেগে যায় একটা তাল কিনতে গেলে। এই তাল আমি গতকাল হাটে গিয়েছিলাম, হাটে গিয়ে তাল নিয়ে আসছি কিনে। ভীষণ মিষ্টি তাল, অল্প অল্প জল দিয়ে তাল মেখে নিচ্ছে বোন, আর আমি এদিকে তাল আঁচড়াচ্ছি। আর এবার তাল সব বের করা হয়ে গেছে কাপ। এবার একটা কাপড়ে বেঁধে তিতো জল ঝরাতে দেব। তালের ভিতরে অনেক তিতো জল থাকে, এই জল না ফেললে যে কোনো পিঠা বা মুখ ক্ষীর তৈরি করো না কেন সবই কম বেশি তিতো লাগে। এবার একটা উঁচু জায়গায় ঝুলিয়ে বেঁধে রেখে দেব। কিছু সময় পরে অনেকটাই জল বেরিয়ে যাবে।
এটা নেটের কাপড়, নেটেও বেঁধে দেওয়া যায়, কিন্তু নেটে বাঁধলে দুই তিন ইয়ে করে দুই তিন ডবল করে তারপরে বাঁধতে হয়, না হলে নেটের ফাঁকা দিয়ে আস্তে আস্তে সব করে পড়ে যায়। আর একটা মিহি কাপড়ে বাঁধলে নিচে বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তালের নিচে একটা থালা পেতে রেখে দিচ্ছি, এই থালার ভিতরেই সব তিতো জল পড়ে যাবে। এখন আমরা হাত ধুয়ে চলে আসব। তালের মুখির হয়ে গিয়েছে প্রায়, আর যখন হয়ে আসলো তখন খুব ফাটে তাল, বারবার নাড়তে হয়। এতটা ফাটছে, হাতে লাগলে পুড়ে যাবে, সেখানেই বারবার নাড়তে হবে। আমরা সব বোনরা একসঙ্গে বসে গেছি তাল পিঠা বানাতে। সকালে তালের তিতো জল ঝরিয়ে রেখেছিলাম, আর এখন তাল পিঠা বানাচ্ছি। এই দুটো আমার দুই বোন, আর এইগুলো হচ্ছে কলার পাতায় তাল পাতুরি পিঠা। এটা হয়েছে তালের বড়া, তাল ফুলুরি, আর এটা তালের মালপোয়া। আর আমার বোনকে আমি সাজিয়ে দিয়েছি আতপ চালের গুঁড়ি দিয়ে, কত সুন্দর। তালের চুষি হবে, তালের ক্ষীর হয়ে গেছে। তালের চুষি করবো একটু পরে, সবই তো তোমাদের দেখাতে পারছি না। তালের চুষি করতে টাইম লাগবে না, জান না? গুঁড়ো এখনো সিদ্ধ করতে হবে। গুঁড়ো সিদ্ধ করা লাগবে, তারপরে তালের চুষি বানাবো। দেখাই এখন সারা এখান থেকে এই যে তাল পাতুরির পর আর একটা পাতা দিয়ে ঢেকে দিতে হবে। কলার পাতায় তাল পাতুরি কিন্তু খুবই টেস্ট হয়, বল? একটু নারকেল দিতে, হ্যাঁ, যে না খাবে সে মিস করবে, যে না খাবে সে মিস করবে। রেসিপি নারকেল দেওয়া হয়। ও, এগুলো তো তৈরি করা হয়ে গিয়েছে। এখন বাজে দুপুর 2টো। আমরা এখন স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।